ও সভ্যতা, একটা কবিতা বলো না, ইউটিউবে দেবো। কেন বলো? দেব ইউটিউবে ওই শেষের কবিতা করলাম যে আমরা। আরে সেটা তো গল্প, এখন একটা কবিতা বলো। ও কি বলি, আচ্ছা তুমি শেষের কবিতা থেকে একটা বলো। শেষের কবিতা, কালের যাত্রা ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু সেই ধাবমান কাল, জড়ায় ধরিল মোরে ফেলিতার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার করে আসিলাম, আজই নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে, অতীতে তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্নায় ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিবে সে প্রাণের প্রান্তে, বিস্মৃতি প্রদোষী হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর, সে মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলায়, পূজার সে খেলায় ব্যাঘাত পাবে না মোর, প্রত্যহের ম্লান ও স্পর্শ লেগে তৃষার্ত আবেগ বেগে, ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল কোনো নৈবেদ্যের থালে, তোমার মানস ভোজে সযত্নে সাজালে যামোর ভাব ও রসের পাত্র বাণী তৃষায়, তার সাথে দেব না মেশায় ধাজ। তারপর কি যেন ভুলে গেছো? ভুলিনি, মানে বাকিটা বাকিটা না হয় ওই ন্যাড়াচাঁদের গপ্পে।